কতগুলো বাউল অ্যাপ লাগবে একটা চোরের লাঠি ঠেকানোর জন্য? শুরু করছে একটা দিয়ে। এটা তো পুরো আমার কিডনির উপর লাগছে। 5টা লাঠি, 10টা লাঠি, টাকলা ব্যয় কত জোর। 20টা লাঠি, 50টা লাঠি। হুইয়া, আল্লাহ এবারকার মতো বাসায় দাও, এমন ফিটার কোনোদিন করবো না। 100টা লাঠি, এইবার এই মোটাকে একবার চাঁদে পাঠাই দিব। হুইয়া, 1 সেকেন্ড, এবার একটু ভালো অনুভব হচ্ছে। 250টা লাঠি, এসব আমি ফ্রিতে করছি না। আমি চাই আপনারা চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করুন। হুইয়া।